আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুপরিচিত একটি ব্র্যান্ডের কিবোর্ড যেটা হলো যে রয়্যাল ক্লাচ অথবা আরকে। আমরা আজকে কথা বলবো আরকে 96 এই মডেলটি নিয়ে। এটা ব্যবহার করা হয়েছে ব্রাউন সুইচ, এটার কালারটি হলো যে ফরেস্ট ব্লু। এতে আপনি পেয়ে যাবেন একটি টাইপ সি পোর্ট এবং দুইটি ইউএসবি, যা কিনা আপনি ওয়্যারলেস ব্লুটুথ তিনভাবে ব্যবহার করতে পারবেন। এটির সাথে একটি দেওয়া হয়েছে হ্যান্ড রেস্ট, যা কিনা আপনি লং টাইম ইউজের জন্য আপনার হাত ব্যথা হবে না এবং কি লং টাইম গেমিংয়ে ভালো পারফরমেন্স পাবেন। এটি একটি 96% কিবোর্ড।